হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বার্ডস অফ ভিলেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি আমার বাজরিকা পাখিকে কী খাবার খাওয়াই সেটা সিড মিক্স আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে এখানে সকল বাজারে যত প্রকার সিড মিক্স পাওয়া যায় সব সিড মিক্স এখানে দেখতে পাচ্ছেন। এখানে চীনা, কাউন, খেরাচি, সূর্যমুখীর বীজ আরও অনেক ধরনের সিড মিক্স এখানে আছে। আপনারা যদি চান এরকম সিড মিক্স আমি কিভাবে তৈরি করছি সেই সম্পর্কে একটা ভিডিও বানাইতে, তাহলে আপনারা কমেন্ট করবেন এবং সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা আমি করব। তো এই সিড মিক্স খাওয়ায় আমি কতটা সফল সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এইগুলো দেখছেন, রিসেন্ট কিছুদিন আগে আমার সবগুলো পাখি থেকে বাচ্চা বের হয়েছে, আর সেই বাচ্চাগুলো আমি কলোনি আকারে ছেড়ে দিছি। আর পাখিগুলো এত সুন্দর কালার আসছে আর এত ভালো গ্রোথ হয়েছে সেটা আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন। পাখিগুলো কত সুন্দর কালার আসছে, লেটিনো পাখি আছে, ক্লাসিক বাজরিগার আছে, সবগুলোই অনেক সুন্দর কালার আসছে। তো আপনারা তো দেখতেই পাইলেন যে আমার বাচ্চাগুলো, এটা রিসেন্ট কিছুদিন আগে সকল পাখির বাচ্চা বের হয়েছে 9টা। তো আমি আমার পাখিকে সিড মিক্স খাওয়াই, পাশাপাশি আরও অনেক কিছুই খাওয়াই। তো আপনাদেরকে দেখাবো আমার পাখির কী অবস্থা, কোন পাখি কী অবস্থায় আছে, ডিম বাচ্চা করছে কি না। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একজোড়া বাজরিগার পাখি, যেটা এবারই প্রথম ডিম দিয়েছে। আর সেখানে 4টা ডিম দিছিল, তার মধ্যে সম্ভবত 2টা বাচ্চা দেখতে পাচ্ছি। 2টা বাচ্চা আমরা আপনাদের সামনে দেখাবো, আর 2টারই একই রকম কালার আসছে। আমার এখানে খাঁচাগুলোর নিচে রাখা হয়, এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে বাজরিগার পাখি, ক্লাসিক বাজরিগার, আর 2টারই একই কালার আসছে। প্রথমবারে 5টা ডিম দিছিল, 5টার মধ্যে থেকে 2টা বাচ্চা বের হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি এতেই খুশি। 2টা বাচ্চা আসছে আর অনেক ভালো গ্রোথ হয়েছে, বাবা মা অনেক ভালোভাবে খাওয়াচ্ছে, কোনো টেনশন করতে হচ্ছে না। তো এই জন্য আমি অনেক খুশি। চলেন দেখা যাক আর পাখির কী অবস্থা। তো এখন আমরা আরেকটা পাখি দেখব যে সেই পাখিটা কি ডিম বাচ্চা করছে কিনা। এই যে এটাও কিছুদিন আগে 4টা বাচ্চা উঠাছে, আবারও ডিম দিছে, রেস্টে দিছিলাম, তারপরে আবারও জোড়া দিছি। এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পাঁচটা ডিম দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি না কমেন্টে জানাবেন। 5টা ডিম আছে এখানে। এরপরে আরেক জোড়া পাখির কাছে যাব আমরা। এই পাখিটা আমার রিসেন্ট কিছুদিন আগে বাইরে থেকে আনা, মানে হাট থেকে আমি কিনছিলাম। সেই পাখিটার একটা বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা। কিছু ডিম নষ্ট হয়ে গেছে, একটু মারামারি করছিল, তো আরও কিছু সমস্যার কারণে একটু ভিটামিনের সমস্যা ছিল, যেই কারণে 5টার মধ্যে একটা বাচ্চা উঠছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে একটা বাচ্চা উঠছে এখানে। আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি, মেবি ডিম নিয়ে বসে আছে। কয়টা ডিম পারছে আপনাদের সামনেই দেখবো আমি। এখানেও 1টা 2টা 3টা 4টা 5টা ডিম দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, যখন আমি পাখির এই অবস্থা দেখি খুব বেশি ভালো লাগে, যখন দেখি আমার প্রত্যেকটা পাখি ডিমে বসে আছে, ডিমে তা দিচ্ছে। এইটা রিসেন্ট কিছুদিন আগে জোড়া দিছি আমি, সম্ভবত ডিম দেওয়ার কথা, ডিম দিছে কি না জানি না, দেখতে হবে। আর এটা কিছুদিন আগেরই জোড়া দেওয়া। এই যে দেখতে পাচ্ছি একটা ডিম দিছে মনে হয়, আলহামদুলিল্লাহ। ওই যে আপনাদেরকে দেখাবো। দুঃখজনক বিষয় হচ্ছে ডিমটা ওরা ভেঙে ফেলে দিছে। ডিমটা এই যে ডিমটা ভেঙে ফেলে দিছে প্রথম অবস্থা, তো প্রথমবার আর কি দিল, বুঝে উঠতে পারে না পাখিগুলো। যাক, সমস্যা নাই, ডিম দেওয়া শুরু হয়েছে, এতেই আমি খুশি। পরবর্তীতে আবার ডিম দেবে, কোনো সমস্যা নেই। যাই হোক, আপনারা তো দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা পাখির খাঁচাতেই ডিম অথবা বাচ্চা রয়ে গেছে। তো চলেন আমার বাড়ির আরেকটা পাখিকে দেখানো যাক। এই পাখিটা আমি সর্বপ্রথম এই জোড়াটাই আমি কিনছিলাম, আর যত পাখি দেখতে পাচ্ছেন সব পাখি আমার আলহামদুলিল্লাহ এই জোড়া থেকেই চলে আসছে, এই জোড়া থেকেই আমি পাইছি। দীর্ঘ অনেক পরিশ্রমের ফল, আল্লাহর অশেষ রহমত যে এই জোড়া এত সুন্দর ব্রিডিং আমাকে দিছে, এতগুলা পাখি আমাকে দিছে। আপনারাও দোয়া করবেন আমার পাখির জন্য।
আর এই পাখিটা আমার অনেক ফ্রেন্ডলি। আর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ বাচ্চা ফুটছে, 4টা বাচ্চা ফুটছে। দেখেন 4টা বাচ্চা উঠাছে, কিছুদিন আগেও এই জোড়াটা 5টা বাচ্চা উঠাছে। তো আশা করি আরও 2টা ডিম আছে, সেগুলোও মনে হয় ফুটবে, দেখা যাক কি হয়। তো এই জোড়াটা রিসেন্ট কিছুদিন আগে আমি জোড়া দিছি, রেস্টে দিছিলাম, সেখান থেকে বের করে জোড়া দিছি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে এই রকম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আর আপনারা সব সময় আমাদের এই চ্যানেলে বাজরিগা পাখি আর কবিতরের ভিডিও পাবেন। কবিতরের কিভাবে ট্রিটমেন্ট করতে হয় সেগুলো পাবেন, বাজরিগার পাখি কিভাবে ট্রিটমেন্ট করতে হয় সেগুলো আপনাদেরকে আমরা জানাবো যতটুকু আমরা জানি। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।